বলো যদি মেঘ হই, বৃষ্টির পাখি, আলোর শরীর আর স্বেচ্ছা নীল ভোর, চাইলে রাত্রি হতে পারি, হতে পারি অযুত নক্ষত্রের চোখ, কিংবা টিলা ছাওয়া নিঃসঙ্গ গাছ, ডানা মেলে চাঁদ পোহাই। আমি তোমাদের ঘুম পাড়ানি আর রাত্রি জাগা, আমার নগর নেই, দিশা নেই, দুস্থ হৃদয় আছে, আছে শীত ঘুম। আমি এ যাবৎকাল চলে আসা নারী, দূর থেকে আমি দেখি তোমারই সংসার, কখনো ঢুকে পড়ি অন্দর মহলে। আমার প্রতিমা চোখ, চুলে চালচিত্রের ঢল আর তরঙ্গের লুকোনো এসেন্স। আমি দেখি মালা বদল ও শাখা ভাঙার নিঃশব্দ সখ্যতা। চাই তোমার ভালো হোক, তোমাদের ও এই বিশ্ব সংসারের। মাঝে মাঝে আমারও পাড় ভাঙে, ঘূর্ণিজল খেলা করে আমার উঠোনে। ভেসেও যাই, তবু অনেকটা। নদীর ওপার থেকে একবার পিছন ফিরে তাকাতে ইচ্ছে করে। ভেসে যাওয়ার আগে দিয়ে যেতে স্বাদ হয় বুকের পাঁজর খুঁড়ে খুঁড়ে তুলে আনা কিছু কুরচি ফুল। তুমি আজলা করে ধরে স্মৃতির গহনে হেঁটে যাও, নিশুতি রাতে ছড়িয়ে দাও সন্তানের নিষ্পাপ মুখের ওপর। তারপর 8 মাসের মেয়েটিকে ভাসিয়ে দিয়ে যুবতী বধূটিও। মনে হয় অনেক দিনই সে কিছু বলছিল না, ভেবেছে অভাব তো নেই, দড়িরও না কলসিরও না, যদি জল সামনে থাকে অতলে বাঁধবে তাকে, 7 না 1000 পাকে জলে কি মন ছিল না, ভেবে সে অনেক দিনই কিছু আর বলছিল না। আমি কি মানুষ নিয়ে কেবলই পুতুল খেলি, বলে সে আয়রে পুতুল, জলে আজ তোকেই ফেলি। আহারে নতুন চোখে একদিন কোন আলোকে দেখে তুই কিসের ঝোঁকে জড়াবি বিয়ের চেলি, তার চেয়ে আয় মামনি, জলে আজ তোকেই ফেলি। তারপর বিসর্জনে জোড়া ঢাক পাড়ায় পাড়ায় এরকম ঘটেই থাকে, ভেবে লোক কষ্ট তাড়ায়। কিছুদিন স্থির থাকে জল, ছবিও দেয় অবিকল, কবে ফের মত্ত মাদল সে জলের গ্রাসকে নাড়ায়। ভেবে সব খুঁজছে পুতুল মেয়েদের পাড়ায় পাড়ায়, ভেবে সব খুঁজছে পুতুল মেয়েদের পাড়ায় পাড়ায়। ঠিক সময় অফিসে যায়, ঠিক মতো খায় সকালবেলা, টিফিন বাক্স সঙ্গে নেয় কি না ক্যান্টিনেই টিফিন করে, জামা কাপড় কে কেচে দেয়, চা করে কি আগের মতো। দুগ্গার মা কটায় আসে, আমায় ভোরে উঠতে হতো। সেই শার্টটা পরে এখন, ক্যাটক্যাটে সেই নীল রংটা, নিজের তো সব ওই পছন্দ। আমি অলিভ দিয়েছিলাম। কোন রাস্তায় বাড়ি ফেরে, দোকান ঘরের বাঁ পাশ দিয়ে শিব মন্দির। জানলা থেকে দেখতে পেতাম রিক্সা থামলো। অফিস থেকে বাড়ি আসে নাকি সোজা আড্ডাতে যায়, তাসের বন্ধু ছাই পাশেরও বন্ধুরা সব আসে এখন। টেবিল ঢাকা মেঝের ওপর সমস্ত ঘর ছাই ছড়ানো, গেলাস গড়ায় বোতল গড়ায় টলতে টলতে শুতে যাচ্ছে, কিন্তু বোতল ভেঙে আবার পায়ে ঢুকলে রক্তারক্তি। তখন তো আর হুঁশ থাকে না। রাত বিরেতে কে আর দেখবে? কেন, ওই যে সেই মেয়েটা যার সঙ্গে ঘুরতো তখন। কোন মেয়েটা? সেই মেয়েটা, সে তো কবেই সরে এসেছে। বেশ হয়েছে, উচিত শাস্তি। অত কাণ্ড সামলাবে কে? মেয়েটা যে গন্ডগোলের প্রথম থেকেই বুঝেছিলাম। কে তাহলে সঙ্গে আছে? দাদা বৌদি, মা ভাই বোন, 3 কুলে তো কেউ ছিল না, একেবারে একলা এখন।
কে তাহলে ভাত বেড়ে দেয়? কে ডেকে দেয় সকাল সকাল? রাত্রিরে কে দরজা খোলে? ঝক্কি পোহায় হাজার রকম, কার বিছানায় ঘুমোয় তবে? কার গায়ে হাত তোলে এখন? কার গায়ে হাত তোলে এখন? তারা ঢাকা মেঘ, মেঘে ঢাকা তারা, পাশের বাড়িতে উঠে এলো তারা। ঠেলা গাড়ি ভরা মালপত্তর, কত অ্যাডভান্স, মাসে কত ভাড়া? একতলা বাড়ি, কলোনির পাড়া। বাবা ভোরবেলা ডিউটিতে গেলে বাড়িতে মায়ের কোমল পাহারা। তারা ঢাকা মেঘ, মেঘে ঢাকা তারা। একজন বাঁধে লম্বা বিনুনি, অন্যটি তার চুল খুলে সারা। সকালে যখন কলেজে বেরোয় চনমন করে রক রাস্তারা। বুকে বই ধরা, মাটিতেই চোখ, ঠিক পাশে এসে ঝলকে তাকানো। হাতের মুঠোয় ছোট্ট রুমাল, কখনো বা মুঠো হাসি আটকানো। কাকে দেখে হাসি, কার প্রতি যায়, কার মুখোমুখি কে চোখ নামায়? এভাবে আমাকে, ওভাবে আমায়। টুপটাপ চিঠি, ছিঁড়ে ফেলা সারা। তারা ঢাকা মেঘ, মেঘে ঢাকা তারা। মুখ দেখা আজ বন্ধ করেছে প্রাণের বন্ধু কাল ছিল যারা। দল বেঁধে আর বসছে না কেউ, একা পথ চায় যতেক বেচারা। তারা ঢাকা মেঘ, মেঘে ঢাকা তারা। শেষে একদিন কাউকে না বলে পাড়া ছেড়ে দিয়ে উঠে গেছে তারা। টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, আকাশে তখন বিকেলটি সারা। চুপচাপ বসে রক রাস্তারা, দেখে একে একে সবাই ফিরছে। ছিল আড্ডায় সদস্য যারা। কেউ নিশ্চুপে আগুনটা চায়, কেউ অযথাই কথা খুঁজে পায়। কত অ্যাডভান্স, বাড়াচ্ছে ভাড়া? টিপ টিপ করা বৃষ্টি থামছে, ছোট ছোট বাড়ি, একতলা পাড়া। সন্ধ্যের মুখে একলা দেখছে, উঠছে ডুবছে আকাশে কেমন তারা ঢাকা মেঘ, মেঘে ঢাকা তারা। তারা ঢাকা মেঘ, মেঘে ঢাকা তারা। শ্বশুরবাড়িতে তুই মণিমালা কেমন আছিস? নতুন সংসার, ঘরকন্যা তোর পছন্দ হয়েছে? আমাদের কথা এর মধ্যে ভুলে যাসনি তো? কখনো এ বাড়ির জন্য মন কেমন করে না? নাকি মাঝে মাঝে করে? আমরা চার ভাই আর কলরব মুখর বাড়িটি আজকাল কেমন স্তব্ধ হয়ে গেছি। জানিস এখন কেউ আর মাখি না সুগন্ধি তেল। শীত গ্রীষ্মে নানান শৌখিন সাবান কেনাও উঠে গেছে বহুকাল। চিরুনির দাঁতে আর জড়িয়ে থাকে না কারো দীর্ঘ চুল। শুধু হাঁ করে তাকিয়ে থাকে ড্রেসিং টেবিল তোর শূন্যে মুখ তুলে। মণিমালা, একদিন রাস্তা ভুলে চলে আয় না বাপের বাড়িতে। যদি দুটো বেলা থাকতে না পারিস, অন্তত একবার আমাদের চার ভাইকে ছুঁয়ে যা। পিছন থেকে এসে পিঠে চারটে কিল মেরে পালা। কি করে পালাবি? তোর পায়ের শব্দ যে আমরা চিনি। বাবা ঠিক ডেকে উঠবে, কে ওখানে? তখন চপ্পলে পায়ের পাতাটি তোর থমকে দাঁড়াবে না? জানিস রে, ইদানিং বাবা বড় একা হয়ে গেছে। কে আর দুবেলা বসে গল্প করবে, আঁচড়ে দেবে চুল? কে আর শাসন করবে মনির মতন ভালোবেসে? তোর সে কি কান্না, সে কি কান্না মনে পড়ে মণিমালা। আমরা যেন দূর করে দিচ্ছি তোর আঁচলে কারুর খুঁট বেঁধে। এতদিনে বুঝেছিস নিশ্চয় সেদিন আমরা কেন হাজার কাজের ছলে আড়ালে আড়ালে লুকিয়ে ফিরেছি মুখ। নাকি সেই তীব্র অভিমান আজও পুষে রেখেছিস? ভেবেছিস আমাদের ক্লীব নিষ্ঠুরতা চতুর্গুণ তীক্ষ্ণ হয়ে ফিরে বুকে বাজুক, বিধুক? এ বাড়ির জন্য তোর মন কেমন করলে যেন একদিন আসিস পরের ঘরের বউ, পথ চিনে কিংবা পথ ভুলে।
কপালে সিঁদুর তোকে কেমন মানাচ্ছে, সুখ কেমন ফোটাচ্ছে আমরা দেখতে চাই। এসে গানের খাতাটি যেন নিয়ে যাস মনে করে। আমাদের বাড়ি বড় নিস্তব্ধ, গুহার মতো শান্ত হয়ে গেছে। কে আর গানের চর্চা, কে আর প্রাণের চর্চা করবে তুই ছাড়া? শ্রীচরণ কমলেশু মাগো, কেমন রয়েছ তুমি? কিছুই জানি না, আমি ভালো নেই, কিছু মাত্র ভালো নেই। আমি কি সমস্ত ছেড়ে চলে যাব মাগো? কার কাছে যাব বলো? কে রয়েছে আমাকে নেবার? তুমিও আশ্রিত জানি দাদার সংসারে, জুতিয়ে বেঁকিয়ে দেব মুখ। বলে তোমার জামাই কাল রাতে গর্জন করেছে, চড় মেরেছিল জোরে। না মা, সত্যি জুতো মারেনি এখনো, তবে মারবে বলেছে কোনোদিনও। কেন বিয়ে দিয়েছিলি মারে? দাসী খাটাবার জন্য কেন তুমি আমাকে পাঠালে? চেলি বেনারসি কোণে, চন্দনের সস্নেহ সুঘ্রাণে। আজ 15 বছর ধরে ঘর করে, সেবা করে মুখ বুজে থেকে তার কাছে সত্যি কথা জানতে চেয়েছি। মাইনের সব টাকা কোনখানে যায়, স্বাভাবিক অধিকারে জানতে চেয়েছি সবকিছু। তখনই জুতিয়ে বেঁকিয়ে দেবে মুখ, বলে আমাকে শাসায়। মাগো, আমি কার কাছে যাব? ছোটন তোতন খুব ছোট আছে আজও, কোন নির্ভরতা দিতে পারে বলো? বিয়ের পরের বাড়ি, বিয়ের আগের বাড়ি, বলো কোন বাড়ি আমার নিজের অধিকারে? মাগো, আমি কার কাছে যাব? নাকি মুখ বুজে মার খেয়ে রান্না করে সেবা করে রমণী রতন হয়ে জীবন কাটাবো? মাগো বলো, আমার নিজের বাড়ি কোনখানে আছে? মেয়েদের নিজেদের বাড়ি থাকে কোনোদিনও? বেণী মাধব, বেণী মাধব, তোমার বাড়ি যাব। বেণী মাধব, তুমি কি আর আমার কথা ভাবো? বেণী মাধব মোহনবাসী তমাল তরুমূলে বাজিয়েছিলে। আমি তখন মালতী স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি, ছোট্ট ক্লাস ঘর, বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর। আমি তখন নবম শ্রেণী, আমি তখন শাড়ি। আলাপ হলো বেণী মাধব সুলেখাদের বাড়ি। বেণী মাধব, বেণী মাধব, লেখাপড়ায় ভালো, শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো। তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে। বেণী মাধব, আমার বাবা দোকানে কাজ করে। কুঞ্জে অলি গুঞ্জে তবু ফুটেছে মঞ্জরি। সন্ধেবেলা পড়তে বসে অঙ্কে ভুল করি। আমি তখন নবম শ্রেণী, আমি তখন 16। ব্রিজের ধারে বেণী মাধব, লুকিয়ে দেখা হলো। বেণী মাধব, বেণী মাধব, এত দিনের পরে সত্যি বলো, সেসব কথা এখনো মনে পড়ে? সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে? আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে, অপূর্ব সে আলো। স্বীকার করি, দুজনকেই মানিয়েছিল ভালো। জুড়িয়ে দিল চোখ আমার, পুড়িয়ে দিল চোখ। বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক। রাতে এখন ঘুমোতে যাই একতলার ঘরে, মেঝের উপর বিছানা পাতা, জ্যোৎস্না এসে পড়ে।
আমার পরে জীবন ছিল চোরাপথের বাঁকে, মিলিয়ে গেছে। জানি না আজ কার সঙ্গে থাকে। আজ জুটেছে, কাল কি হবে। কালের ঘরে শনি, আমি এখন এই পাড়ায় সেলাই দিদিমণি। তবু আগুন, বেণীমাধব আগুন জলে কই। কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই। অন্ধকারে কালো কাপড় পরে আম্রপালি পালিয়ে যায় বলিদ্বীপের খাঁজে। পেছনে তার সাংবাদিক, গুপ্তচর আর গণসভার লোলুপ আততায়ী। ত্রস্ত চোখ, লাস্যতার আচ্ছাদিত বিষাদ কালো মেঘে। আম্রপালি বাঁচতে চায়, সমাজ চায় প্রমাণ লোভ হোক। সুনন্দিত কপালে তার সদ্য ক্ষত দাগ। ঢিল মেরেছে পুরুষ যারা প্রেমিক ছিল আগে। ঢিল মারছে গ্রামের মানুষেরা, নষ্ট মেয়ে মেরে তাড়াও। রব তুলেছে পঞ্চায়েত। আম্রপালি ঘুরে তাকায়, দেখে এরা সবাই রাত নাগর। ওই নন্দ, ওই যে শ্যাম, সব এরাই তাকে নামিয়েছিল চোরাবালির ফাঁদে। গণিকালয়, মিনাবাজার তৈরি করে কারা? প্রতিযুগেই ইন্দ্র কেন উর্বশীর অধীশ্বর হন? আম্রপালি প্রশ্ন করে, প্রশ্ন মুছে যায়। অন্ধকারে সাদা কাপড় পরে আম্রপালি শরণ নেয় অমিতাভর পায়ে। আছড়ে পড়ে শান্তি চায়। পেছনে ছুটে আসে হাউস অব কমন্সের গুপ্তচর দল। হাসপাতালে আম্রপালি আরোগ্যের জন্য শুয়ে থাকে। তখনও তার চতুর্দিকে টেলিভিশন চোখ। প্রত্যুষের আগেই তাকে রাজাধিরাজ অস্বীকার করে। এই পুরুষ, এই প্রেমিক, বৈশালীর সুনাগরিকগণ গণসভায় রায় দিয়েছে আম্রপালি পরম নারী, নিয়তি তার নগর নটি হওয়া। আম্রপালি পালিয়ে যায়, পেছনে তার সমাজ তাড়া করে। আম্রপালি বাঁচতে চায়, সমাজ চায় প্রমাণ লোভ হোক। কৃষ্ণ ভুলবার পর সবাই ভুলেছে তোকে, কেউ আর মনেও রাখেনি। গোঠে মাঠে বাটে ধবলি চড়াই রাই, তোমার প্রেমের কি বা জানি। সত্যি কিছু জানতো না তো সে, শুধু শিকারের লোভে, শুধু জয়ের নেশা এসেছিল। কত তার কাকুতি মিনতি, কত তার রাজ্যপাট, মথুরা বিলাস, কত তার বৃন্দাসখী সত্যভামা রুক্মিণী সুন্দরী। তার জীবন যাপন জুড়ে জেগে ওঠে ঐশ্বর্যের অদ্ভুত নাটক। তারপর তোর কি যে হলো, প্রবঞ্চিত, সর্বহারা, একাকী নায়িকা। তোকে ভুলে, তোকে ফেলে সে তো বেশ রাজ অধিরাজ সেজে মহাকাব্যটির প্রধান পুরুষ হয়ে প্রচণ্ড প্রতাপে বেঁচে আছে আজও। বাঁশির প্রতাপে তুই ভেসে ভেসে, সুরের সম্মোহে তুই ভেসে গিয়েছিলি সরলা যোশিত। প্রাপ্তির নেশায় তুই কোনোদিনও আপন আঁচলখানি বিজয় পতাকা করে ওড়াসনি। রাজার নন্দিনী, রাজার দুলালি তুই, তোর কোনো রাজ্যপাট নেই। শুধু কানু, ভুল কানু, ভুল নায়কের জন্য তোর সত্য কান্না। সত্যকার চূড়ান্ত আবেগ রয়ে গেছে আজও। তোকে আর কেউ খুঁজে পায়নি রাধিকা। তোর জন্য কষ্ট হয়, তোর জন্য মায়া হয়, তোর ওপর ক্রোধ হয় খুব। কৃষ্ণ ভোলবার পর কি তোর রইল মেয়ে? কে তোর রইল বলা? কৃষ্ণ কি কোনোদিনও ঠিকঠাক নিয়েছিল তোকে? আপন মোহিনী শক্তির কাছে নত জানু, কি বিপুল শক্তিতে সে অধিকার করে নিতে পারে রমণী হৃদয়। এই সত্য জেনে নিতে সে এসেছিল তোর কাছে। আর তুই বোকা মেয়ে,
তাকে জীবনের শ্রেষ্ঠ পাওয়া মনে করে ঘর ছেড়ে বর ছেড়ে ভেসেছিলি পথে পথে, পথে ও বিপথে। তোকে ফেলে সে গিয়েছে মোহন বাঁশিটি নিয়ে নতুন নগরে। তার যুবতী লোভন রূপ দেখে মুগ্ধ হয়ে বিশ্ব ভারত আজও। বলো বড়ু চণ্ডীদাস, বলো বিদ্যাপতি, বলো জ্ঞান দাস, শ্রীদাম সুদাম সখা, বলরাম দাস, কেউ কিছু জানো নাকি তার কথা? তার কথা, রাধিকার কথা। আমি চাই না আমার যন্ত্রণা ভাগ করে নিক কেউ। আমি চাই না কেউ আমার ভালোবাসার বুকে আঘাত হানুক। চাই না আগুনের ফুলকি ছিটকে পড়ুক অন্য ঘরে। আমি চাই না বিষাক্ত বাতাস ঘোরাঘুরি করুক আমার চারপাশ। চাই না কখনো পাহাড়ে বসে থাকা পরীর শরীর স্পর্শ করুক আমার দেহের কোনো অংশে। আকাশে উড়ুক সাদা পায়রা, পাশে থাকুক, পাশে থাকুক আমার মনের ভালোবাসার মানুষেরা। জ্বলে উঠুক আকাশ জুড়ে প্রদীপের আলো, মুক্ত বাতাস ঘিরে ভেসে আসুক ভালোবাসা, ভালোবাসার রঙিন ছবি। ইচ্ছে করছে তালদিঘি মাঠে গোলাপ পদ্ম খেলি, একবার বড় নেড়ে চেড়ে দেখি দূরতম শৈশব। ইচ্ছে করছে কিশোরীর ঝাঁক পায়রার মতো উড়ে মল্লিকা বনে মেতে উঠি নেচি আপেন্ট বাস্কো। ইচ্ছে করছে লাল ফ্রক পরে সারাটা শহর ঘুরি, চাঁদিনী রাতের ঘুম পাড়া নিয়ে গান শুনে ঘুম যাই। ইচ্ছে করছে দাঁড়িয়া বাঁধা কোট কেটে ডাকি আয়, আয় দিন ভর রোদে বৃষ্টিতে ধুলো মেখে গায়ে খেলি। দল বেঁধে কেঁদে রাঙা পাড় শাড়ি পুতুলের বিয়ে দিই। জীবনের সব ঝুলকালি মুছে একবার শিশু হই। হইচই করে বৃষ্টিতে ভিজি দুহাতে কুড়োই আম, তেঁতুলে লবণ মাখিয়ে গাছের মগ ডালে গিয়ে উঠি। ইচ্ছে করছি উঠোনের কোণে এক্কা দোক্কা খেলি, বিকেলে হাডুডু কানামাছি ভোবো সন্ধ্যায় 16 গুটি। ইচ্ছে করছে দুধ ভাত খেয়ে ভূতের গল্প শুনি, বাস ছাড়ে কোনো পায়ের শব্দে লাফিয়ে উঠবো ভয়ে। ইচ্ছে করছে কড়কড় করে বজ্র উঠুক ডেকে, গুটি সুটি মেরে বুকে থুতু দিয়ে কাঁথায় লুকোবো মুখ। 3 মানুষের মাথা কাটা আর পায়ে কথা কয় সেই, ফটিং টিং এর ভয় নদী তীরে একলা যাব না আর। গুলাই লাটিম মার্বেল গুলো বালিশের নিচে রেখে স্বপ্ন দেখবো আকাশে ওড়াই সবুজ লেজোলা ঘুড়ি। ইচ্ছে করছে ঘুড়ির মতনে ডানা মেলে দিয়ে উড়ি, ঠোঁটে করে কিছু নীল নেব তুলে উদ্দাম উল্লাসে। এখনো আকাশ ডাকেনি সকল নীলের নিলাম জানি। শৈশব যদি একবার আমি ফিরে পেতে চাই খুব, মানুষ আমাকে ভ্রুকুটি করবে আকাশ তো দেবে নীল। শৈশব যদি একবার আমি ফিরে পেতে চাই খুব, মানুষ আমাকে ভ্রুকুটি করবে আকাশ তো দেবে নীল। শৈশব যদি একবার আমি ফিরে পেতে চাই খুব, মানুষ আমাকে ভ্রুকুটি করবে আকাশ তো দেবে নীল। আমার বেগুনি ওড়না বাবলা গাছে আটকে আছে মাস্টার মশাই। পরিডাঙ্গা মাঠ ফেলে হাঁটতে হাঁটতে মনে কি পড়ে না? দেখতে ভুলে যান নাকি ভয় করে? কে দাঁড়িয়ে স্থলপদ্ম রঙা সালোয়ার কামিজ পরা ছায়ার শরীর, বিনুনিতে পৌষ মাস, শীত, অন্ধকার, পাথরকুচির চোখ। সে তো আর পৃথিবীতে নেই। ঠিকঠাক শরীর ছিল আপনার,
স্ত্রীপুত্র সংসার ছিল, তবু কিশোরীর কাঁচা মাটি ছানবার জন্যে ফের দুহাত গজালো। আপনি কি ম্যাজিশিয়ান? পিসি সরকারের কোনো ভাই? মেয়েদের মন প্রাণ নিয়ে ক্রমাগত ছেলে খেলা করতে করতে তার সঙ্গে শিক্ষা ব্যবসা, এমন অভ্যেস কতদিন? আমার অস্থির বৃষ্টি, গহন শ্যাওলা, লতা পাতা, লাবণ্য যে নীল ফুল আপনি জানতেন। আমি যদি সাইবার কাফেতে গিয়ে দক্ষিণ মেরুর পেঙ্গুইনদের কুসুম কুসুম দীর্ঘই মেল পাঠাই, অষ্টাদশ শতাব্দীর ফ্রেঞ্চ দুই যুবকের সঙ্গে সাদা মাতাল বেলুনে চড়ে আকাশে ভাসিয়ে দিই ভেলা, 3018 সালের স্ফটিক ফাটিয়ে দেখি কতখানি জ্ঞান আর কত অভিমান। কার ক্ষতি? আপনার কি ক্ষতি তাতে? এই মেয়ে আকাশের মুখ দেখবে, রোদ হবে, পাখি হবে, এ জন্মে তো নয়। জং ধরা বাক্সে বন্ধ আপনার ব্যক্তিগত হাওয়া হয়ে থাক। আমি স্যার দেশলাই, আপনার বাজে নোংরা নেশাময় সিগারেট দিনরাত ধরিয়ে দেবার। অসহ্য অসহ্য লাগলো। দমবন্ধ মুঠো থেকে প্রাণপণে খসে গেছি তাই। অসংখ্য অজস্র শিখা প্রতিশোধ জ্বলে উঠল। মা, বাবা, আমি আর 2 বোন, বাড়ি শুদ্ধ সাফ। আমাদের এ ঘটনা দৈনিক কাগজ জানে, জানে আজ দেশশুদ্ধ লোক। ছাড়া পেয়েছেন আপনি, নাকি জেলে কাটছে যাবজ্জীবন কিংবা ফাঁসি, জানতে চাই না। শুধু এ মৃতার, আরো বহু জীবন মৃতার জানা আছে। মাঝিহীন নৌকোর মতো মেয়ে মানুষেরা নিজের অস্তিত্ব ছাড়া চিরকাল অজ্ঞান নদীতে ভেসে যাবে। তুমি চাও, তোমরা চাও, কিন্তু মেয়ে হয়েও পৃথিবী কি করে তা চায়? আমাকে কেউ মাঠ পার হতে দেয়নি। যতবার দৌড়ে গেছি, মাঝপথে এমন আচমকা কাপড় ধরে টেনেছে ওরা, ভয় দেখিয়েছে। সামনের গর্তে লম্বা হয়ে শুয়ে আছে চিতাবাঘ, অথবা অশ্বত্থের গায়ে পেঁচিয়ে আছে হলুদ চন্দ্রবোড়া। আমি একটি অমল বালিকা, এত কেঁদেছি। মাঠের ওপারে ছিল রানী পুকুর, কৃষ্ণচূড়ার বাগান। মাঠের ওপারে ছিল ধবল পায়রার ঝাঁক, প্রজাপতি। মাঠের ওপারে ছিল সাদা সাদা হঠাৎ নক্ষত্রের মতো 100 জোনাকি। দৈত্যদানর গল্প শুনে ঘুমিয়েছি। স্বপ্নের ভেতরে নীল রং ঘুড়ির বদলে দেখি শাকচুন্নির পা, খোক্কসের দেশ। বড় হতে হতে এখন কত বড় হয়ে গেছি। আমাকে তবু এক চিলতে ঘর পেরোতে দেয় না ওরা। এখন আর স্বপ্নে নয়, জেগেও দেখি চন্দ্রবোড়া সাপ, দেখি শুঁয়োপোকা, রাক্ষসের ঘর, বুনো মোষ। ঘর পেরিয়ে আমার আর আকাশ দেখা হয় না। 1.5-2 মাসের ভালোবাসায় আমি এখন বিশ্বাসী নই। বাসো যদি সবটা বাসো, বছর জুড়ে। ভাতের সাথে মাংস মাছের ঝোল না হলে আদৌ আমার মুখ রোচে না। গ্রীষ্মকালে ফ্যানের বাতাস, ফ্রিজের পানি, 6 ইঞ্চি ফোম না হলে আর ঘুম আসে না। ঘুম তো কোনো ঘুমপরিদের রূপকথা নয় যে ফুটপাতে আর গাছের তলায় স্বপ্নসহ নিদ্রা যাব। ইট সুরকির এই একলা ঘরে আনাজপাতির হিসেব নেওয়া, রান্নাঘরে চুলোর কাছে সমস্ত দিন আমার যাবে। তুমি শুধু রাত্রিবেলা খেলার ছলে শরীর নেবে, আর ফুরিয়ে গেলে ঘাড় ফেরাবে পাশবালিশে, পা জড়িয়ে অন্যদিকে। অন্য কোনো নীলাঞ্জনা নারীর জন্য অদম্য এক তৃষ্ণা নিয়ে স্বপ্ন তোমার তেপান্তরের মাঠ পেরিয়ে
ধুধু কোনো নির্জনতা খুঁজে ফেরে। এমন জীবন ফেলে রেখে আমিও পারি নির্বাসনে পাড়ি দিতে, কারণ আমি পুরোটা চাই। খিদে লাগলে দু মুঠো নয়, এক থালা ভাত না যদি খাই আদৌ আমার পেট ভরে না। আমি সামনে এগোবো, পেছনে ডাকছে আমার তাবৎ স্বজন, শাড়ির আঁচল ধরে টানছে আমার সন্তান, দরজা আগলে দাঁড়িয়েছে আমার স্বামী। আমি যাব, সামনে কিছুই না, একটি নদী। আমি পার হব। আমি সাঁতার জানি, অথচ আমাকে সাঁতরাতে দেবে না, আমাকে পেরোতে দেবে না। নদীর ওপারে কিছুই না, ধুধু মাঠ। আমি তবু শূন্যতাকে ছোবো একবার। বাতাসের উল্টো পথে দৌড়ে যাব, শাঁ শাঁ শব্দে আমার নাচতে ইচ্ছে করে। আমি নাচবো একদিন, নেচে ফিরে আসব। শৈশবের মতো করে গোল্লা ছুট খেলিনি কতদিন, তুমুল হল্লা করে গোল্লা ছুট খেলবো একদিন, খেলে ফিরে আসব। বহুকাল নির্জনতার কোলে মাথা রেখে কাঁদিনি, সবটুকু তৃষ্ণা মিটিয়ে কাঁদবো একদিন, কেঁদে ফিরে আসব। সামনে কিছুই না, একটি নদী। আমি সাঁতার জানি, আমি যাব না কেন? যাব। এবার লক্ষ্মীশ্রী মুছে গেছে, লেগেছে কি তীব্র রূপটান। এইবার পথে বেরোলেই সকলের চক্ষু টান টান। বাড়ি ফিরে সেই এক সংসার, সেই এক সাধারণ স্বামী, আজ শান্ত কাল উদাসীন। বই নিয়ে আছে তো আছেই, অভিযোগ করাই বোকামি। অবশ্য মানুষটা ভালোই, নেশা নেই, ঠিক সময়ে ফেরে। অসুখ হলে উতলাও হয়, ছুটি নেয়, সেবা যত্ন করে। আমি ছাড়া অন্যকে জানে না। তাতেই কি সব হয় বলুন? সব কি সে হয় মা জননী? বলো তো সে কারণগুলি খুঁজি। এই বাড়ি ছাড়া অন্য বাড়ি গেলে সব পেয়ে যেতে বুঝি? সারাদিন সেই এক সংসার, সেই এক জানালা আর ছাদ, কাজের লোকের তদারকি, নটায়ও বেরিয়ে গেলে সমস্যা ও স্মৃতিকথা সহ সেই এক শ্বশুর শাশুড়ি। সেই কবে কলেজ বেলা ছিল, ছিল কত সাইকেল যুবক, তাদের ফিরিয়ে দেওয়া ছিল সুন্দর ফিরিয়ে দেওয়াগুলি। আজ মনে পড়ে কি পড়ে না, আজ বুঝি কুড়িতেই বুড়ি। কুড়ি নয়, তিনের কোঠায় এইবার ঝরে যাবে ধার। দিন বুঝি দিন চলে গেল চোখ থেকে মুগ্ধতা পাওয়ার। কদিন, কয়েকদিন পরে কেউ যদি না তাকায় আর। আজ আরো ছোট হোক চুল, খাটো হোক অঙ্গের বসন, আরো যত্নে মাজা হোক ত্বক, আরো তীব্র বাঁকা হোক ভুরু। এইবার পথে বেরোলেই কি জিনিস বেরিয়েছে গুরু। এই তো লক্ষ্মীশ্রী মুছে গেছে, আজ থেকে জেল্লা মার মার। আজ থেকে স্বাধীনতা জারি, কাল ছিলে বধূ মাতা, আজ নারী মাংস, নারী মাংস নারী। পথে পথে সহস্র পুরুষ মনে মনে নোংরা করবে তোকে, তাই নিয়ে অবুঝের মতো গর্ব হবে তোর হতভাগী। আমি কবি, দুর্বল মানুষ, কি করে বাঁচাবো তোকে ভাবি। এই যে কাক ভরে উঠে দরজা ঝাঁট দি, এই যে হাজারবার গিন্নিমার মুখ শুনি, বৌদির কাপড় আর দাদার ফুল প্যান্ট কেচে নড়া ব্যথা করি, বাবুর ধমক খায় অফিসের আগে, বাচ্চা সামলাই, আর এই যে 7 বার করে দোকানে দৌড়ই, সে তো মোড়ে তুই রিক্সা নিয়ে আছিস বলেই, সে তো প্যাসেঞ্জার তুলে কি নামিয়ে তুই রাস্তা দিয়ে যাচ্ছিস বলেই, সে তো একদিন সবার মুখে ঝাড়ু মেরে ঝাঁটা মেরে কাক ভরে আমাকে নিয়ে পালাবি বলেই, নাকি বল? ভালো করে জেনে নিও মাগো, বর হয়ে যে আসছে সে রন্ধনপটি অস্কিরা অথবা গৃহকর্ম নিপুণ। প্রকৃত সুন্দর ছাড়া কিন্তু
পত্রালাপ নিষ্প্রয়োজন। জন্মাবধি জানো তো আমাকে, পিতৃতর্পণ আমি করিনি কখনো, করিনি পিতৃবন্দনা। কন্যামাল্য নেবার আগে তোমাকে জানাই মাগো, দাস আনতে যাচ্ছি আমি তোমার জন্য। পেট্রোল কেরোসিন বড় ক্লিশে হয়ে গেছে। আরাম টারাম চাইলে বরের হারাম শরীর, ধীরে ধীরে ভেঙে দেব হাতের মুদ্রায়। বারান্দার আরাম কেদারার মতো পোক্ত না হলে আমার আবার পরাণ মানবে না মা, তুমি তো জানো। হ্যাঁ মা, যাচাই করে নিও যথা কন্যাপণ আর কন্যাভূষণ, আর ফাল্গুনের উৎসব রাতে শয্যায় যেন পাই উৎকৃষ্ট বর তনুখানি। নইলে পরের ফাল্গুনের আগেই আমি কিন্তু অন্য পুরুষে করব গমন। অন্য পুরুষ, যার দেহ শোভা মাপে মাপ, ঠিকঠাক ঠমক ঠামক। তোমার মতো মাগো, জীর্ণ পাতা ঝরার বেলায় বাবার ছবিতে ফুলের মালা গলাতে গলাতে গাইব না। অনাদরে অবহেলায় গান গেয়েছিলাম মনে রেখো। কে মনে রাখবে মা, কি বা মনে রাখবে? ঠিক বাবাদের মতো বাবার হাসি খেলার দিন, না তোমার মতো দাসীর জীবন, অথবা তোমার কন্যার মতো অদাসীর? নগ্ন উঠে দাঁড়ালো আমার মণিপুরের মা। এই মায়ের দু চোখ থেকে চোখ পেয়েছি, আশিরো নখ ভাষা পেয়েছি, পেয়েছি সারে গামা। নগ্ন উঠে দাঁড়ালো আমার মণিপুরের মা। যা খুশি তাই করতে পারে আর্মি আর পুলিশ, পথে কারফু, জলে চারমিনার। কারোর কিছু বলার নেই, বলার কথা না। নগ্ন উঠে দাঁড়ালো আমার মণিপুরের মা। আর্মি জিপ চলে গগন তলে, আর্মি জিপ সারে জাহাসে বলে। আর্মি জিপে মেয়েটি আছড়ায়, আর্মি জিপে বোতাম খোলা চলে। ও মেয়ে যদি ফিরেও আসে ঘরে, ও মেয়ে যদি গগন তলে মরে, পুলিশ মুছে দিয়েছে তার নাম। বাড়ি কোথায়? ইম্ফলের বাইরে কোনো গ্রাম। এসব ঘটে রোজ। কোথায় কোন তরুণী পড়ে আছে, কোথায় তার অন্য বোন নিখোঁজ, শুধু তাদের চুনুরি ঝুলে গেছে। কিন্তু আজ জুলাই মাসে হারালো বিপদ সীমা। উঠে দাঁড়ান মণিপুরের মা, উঠে দাঁড়ান নগ্ন হয়ে স্তন্য দায়িনীরা। পৃথিবী দেখ, মায়ের বুকে কখানা উপশিরা। কেমন লাগে নগ্ন হলে তোর নিজের মা? আসাম রাইফেলস যেই বন্ধ করে গেট, যেখানে আমি ছিলাম সেই মায়ের তলপেট, সেখান থেকে বেরিয়ে এলো এক গরম গঙ্গা। মণিপুরের মায়েরা দিল মাকে নতুন সংজ্ঞা। যেখানে আজ মায়েরা হাঁটে নগ্ন হয়ে মিছিলে, স্থলনায়ক জলনায়ক তোমরা তখন কি করছিলে? ভাবছো নাকি তোমার মা এখনো আছেন পরমা? পুড়ে গিয়েছে, পুড়ে গিয়েছেন সব মায়ের মধ্যে থাকা নিজের সেই বড় মা। তুমি আমাকে একদিন ভালোবাসার গান শুনিয়েছিলে। তুমি আমাকে একদিন বৈপ্লবিক চেতনায় উদ্দীপিত করেছিলে। তুমি আমাকে একদিন কানে কানে বলেছিলে, শত্রুর উদ্যত বেয়োনেটের সামনে দাঁড়িয়ে কিছুতেই মাথা নত করবে না তো। তারপর একদিন উত্তর পাহাড়ের বুকে রণদামামা বাজল। তারপর একদিন শ্রীকাকুলামের পাহাড়ের রাইফেল গর্জন করে উঠল। সে গর্জন ছড়িয়ে পড়ল সমতলে, অসমতলে, আসমুদ্র হিমাচলে।
এবং আমাদের ছোট্ট ঘরের আঙিনায়। অনেক ঘর গড়বে বলে তুমিও তাই ঘর ছাড়লে। জীবনের প্রথম বিচ্ছেদের মুখোমুখি হয়ে আমি উপলব্ধি করলাম তোমার ও তোমাদের চেতনার মহৎ স্পর্শে আমিও পলাশের রঙে রঙে রাঙা হয়ে গেছি। আমার স্পষ্ট মনে আছে সেদিন রাতে অসম্ভব শীত পড়েছিল। আমার স্পষ্ট মনে আছে তোমার খোঁজে পুলিশ সেদিন আমাদের বাড়িটাকে তছনছ করেছিল। আমার সমস্ত প্রতিরোধকে হিংস্র পাশবিকতায় চূর্ণ বিচূর্ণ করে দস্যুরা সেদিন লুণ্ঠন করেছিল। আমার নারীত্ব কলঙ্কিত করেছিল আমার যৌবনের সমস্ত সম্ভ্রমকে। এক অব্যক্ত যন্ত্রণার সীমাহীন জ্বালায় আমি সেদিন ফুপিয়ে ফুপিয়ে কেঁদেছিলাম। লজ্জার দাবদাহকে সহ্য করতে না পেরে আমি সেদিন আত্মঘাতী হতে চেয়েছিলাম। এবং তারপর দিন রাতে অন্ধকারে গা মুড়ে তুমি আমার সঙ্গে দেখা করতে এসেছিলে। তুমি আমার চোখের জলগুলোকে তোমার শক্ত হাতের নরম স্পর্শে মুছিয়ে দিয়েছিলে। দস্যুদের নখের আঁচড়ে ক্ষতবিক্ষত আমার বুকে তুমি স্নেহ সিঞ্চন করেছিলে। তোমার দুরন্ত প্রেমের আবেগে আমাকে আলোড়িত করে তুমি আমাকে বলেছিলে, ক্ষোভকে ঘৃণায় পরিণত করো, অশ্রুকে পরিণত করো আগুনে। দেশ যেখানে শোষণের শৃঙ্খলে আবদ্ধ, সেখানে মান মর্যাদা সম্ভ্রম সবই দেশপ্রেমের অঞ্জলি। এবং আমার চুলের গভীরতাকে তোমার আঙুলের স্নেহে প্লাবিত করে তুমি আমাকে বলেছিলে, মুক্তিযুদ্ধে যন্ত্রণার অপর নাম আনন্দ, আনন্দের অপর নাম ভালোবাসা, ভালোবাসার অপর নাম শোষণ মুক্তি, আর শোষণ মুক্তির অপর নামই তো রক্তাক্ত বিপ্লব। সে রাতের পর কেটে গেছে বহু রাত, সেদিনের পর কেটে গেছে বহু দিন। অনাহারকে আমি আলিঙ্গন করেছি উৎসবের আনন্দে, অভাবকে সহ্য করেছি পরম উদ্দীপনায়। তোমাদের প্রতিটি অগ্রগতির সংবাদ আমাকে আনন্দে উদ্বেল করেছে। শ্বেত সন্ত্রাস প্রতিরোধে জনতার উদ্দাম উল্লাস শানিত করেছে আমার দেশপ্রেমকে। বিপ্লবীর উপযুক্ত সহধর্মিনীর মতো তোমার পাশে গিয়ে দাঁড়াতে ধীরে ধীরে আমি নিজেকে প্রস্তুত করেছি। আমার চেতনার সেই সূর্য স্নাত মুহূর্তে বুক ফাটা আর্তনাদের মতো হঠাৎ সংবাদ এলো, পুলিশের হাতে ধরা পড়ে থানাগারদের ভয়ঙ্কর অত্যাচারকে সহ্য করতে না পেরে তুমি রাজ সাক্ষী হয়েছ, বিশ্বাসঘাতকতা করেছ দেশ, বিপ্লব ও জনগণের প্রতি। আমার সামনের পৃথিবীটা মুহূর্তে যেন অন্ধকার হয়ে গেল। আমার বুকের সেই ক্ষত চিহ্নগুলো দিয়ে আবার যেন রক্ত ঝরতে লাগলো। আমার প্রতিটি শিরায় শিরায় ঘৃণার দাবদাহ প্রবাহিত হতে লাগলো। আমার অশ্রু জমানো ক্রোধ তোমার বিশ্বাসঘাতক হৃৎপিণ্ডটাকে আঁচড়ে কামড়ে ক্ষত বিক্ষত করে দিতে চাইল। আমার মনে হলো পৃথিবীতে তোমার মতো ঘৃণ্য আর কিছুই নেই। তোমার বিশ্বাসঘাতকতার ঋণ শুধব বলে তাই আমিও আজ প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি, তোমার দেশদ্রোহিতার প্রায়শ্চিত্ত করব বলে। আমিও আজ বিপ্লবকে সংগঠিত করার কাজে বহুর সঙ্গে হাত মিলিয়েছি। আমাকে যদি কেউ আজ জিজ্ঞাসা করে এই মুহূর্তে তোমার সবচেয়ে বড় শত্রুকে, আমি সারা বিশ্বকে জানিয়ে চিৎকার করে বলবো, তুমি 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 আমাকে দেশপ্রেমিকের বিধবা বধূর গৌরব দিতে পারোনি, দিয়ে গেলে কাপুরুষের কলঙ্কিতা বধূ হয়ে বেঁচে থাকার অমর্যাদা। সংগ্রামের পতাকা স্পর্শ করে তাই আমি আজ অগ্নি শপথ নিচ্ছি, বিশ্বাসঘাতকের কলঙ্কিতা বধূ হয়ে বেঁচে থাকার এ কলঙ্ক আমি ঘোচাবই ঘোচাবো।
আমি প্রণাম জানাই সেই প্রথম আগুনকে, যার নাম বর্ণ পরিচয়, সেই অগ্নিশুদ্ধ পরম্পরাকে, সেই সব পুরুষ রমণীকে যারা ঊনবিংশ শতাব্দীর অন্ধকারের হাতলে জ্ঞানের আলো জ্বালিয়ে এক জন্মেই আমাকে জন্ম জন্মান্তরের দরজা খুলে দিয়েছেন। আমি আজ প্রেমের জন্য ফেলে যাচ্ছি আরাম, সোপার্জিত সাকান্যের জন্য ফেলে যাচ্ছি কৃতদাসের চর্বচস্য, জেগে থাকার জন্য ফেলে যাচ্ছি ভাত ঘুম, যন্ত্রণার জন্য ফেলে যাচ্ছি সুখ, জ্ঞানের জন্য ফেলে যাচ্ছি অন্ধতা, আনন্দের জন্য ফেলে যাচ্ছি সাফল্য, অমৃতের জন্য ঐশ্বর্য। আমার হাতে জ্বলছে দিশারীদের শিক্ষার মহান আগুন। আমি সেই মেয়েটি, আপনারা নিজের দর্পণে দেখে আমাকে চিনুন।